সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো 1 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। তো কেকের বেস থেকে শুরু করে ডেকোরেশন সহ সব কিছু শেয়ার করব। কেকটি তৈরি করার জন্য প্রথমে একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ লবণ। তো সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণ আরও 2 বার চেলে নেবেন, এতে করে কেকটা খুবই স্পঞ্জি হবে। চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা মিক্সিং বলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিম নিয়ে নিলাম। তো ডিমটাকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে 1 মিনিটের মতো বিট করে নেব। বিট করে নেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ কাপেরও কিছু কম চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে হাফ কাপ পরিমাণ মিষ্টি দেবেন, তবে হাফ কাপেরও একটু কম মিষ্টি দিলেই কিন্তু পারফেক্ট হয়। তো চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়া হয়ে গেলে দেখবেন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আর এখানে দেখুন একটা ফমি ভাব চলে এসেছে, আর চিনিটাও কিন্তু একদম গলে গিয়েছে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। তেলটা দেওয়ার পরে 10 থেকে 15 সেকেন্ড বিট করে নিয়েছি, এর বেশি বিট করা যাবে না। বিট করা হয়ে গেলে শুকনো উপকরণগুলো আমি আবারও চেলে দিচ্ছি। তো আমি শুকনো উপকরণগুলো কিন্তু 2 বারে চেলে দিব এখানে। তো প্রথমে শুকনো উপকরণগুলো দেওয়ার পরে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। খুব বেশি জোরে জোরে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের ফর্মটা নষ্ট হয়ে গেলে আর কেকটা কিন্তু ভালো হবে না। প্রথমবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবার দ্বিতীয়বারে শুকনো উপকরণগুলো দিয়ে আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো আর এখানে কিন্তু খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে, আর একটা পেছুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটা কতটাই স্মুথ হয়েছে। তো এখানে বেক করার জন্য আমি 7 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। ব্যাটারটা দিয়ে দিলাম, একটা কাঠি দিয়ে নেড়াচাড়া করে দিচ্ছি, এতে করে এয়ার বাবলস থাকলে চলে যাবে। এখানে আমি 10 মিনিট আগে থেকে হাঁড়ি গরম করে রেখেছিলাম। কেকের ব্যাটারটা দিয়ে 30 মিনিট আমি বেক করে নিয়েছি। আর 30 মিনিট পরে দেখতে পাচ্ছি কেকটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি। আর আনমোল্ড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। কেকটা আমি 2টা স্লাইস করে নিচ্ছি, আর কেকটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো হাতের মুঠোয় নিলে কিন্তু একমোট করা যাচ্ছে কতটা নরম হয়েছে। তো এখানে আমি ক্রিম নিয়েছি 2/3 কাপ পরিমাণ। ক্রিমটাকে অবশ্যই ঠান্ডা হতে হবে। তো আমি 5 থেকে 6 মিনিট ক্রিমটাকে বিট করে নেব। আর 5 থেকে 6 মিনিট বিট করে নেওয়ার পরেই দেখতে পাবেন ক্রিমটা কিন্তু একদম সেট হয়ে যাবে। তো 5-6 মিনিট বিট করে নেওয়ার পরে ক্রিমটা আমার হয়ে গেছে। তো এখন একটা কেক বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে নিয়ে কেকের প্রথম লেয়ার দিয়ে দিলাম। আর এখানে দুধের সাথে আমি চিনি মিশিয়ে মিল্ক সিরাপ তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে পানির সাথে চিনি মিশিয়ে নিয়েও সুগার সিরাপ তৈরি করতে পারেন। সুগার সিরাপ দেওয়ার পরে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো আমি খুবই অল্প পরিমাণে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো ক্রিমটা লাগানোর পরে দ্বিতীয় লেয়ার দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও সেম প্রসেসে মিল্ক সিরাপ সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর 10 মিনিট পরে পাইপিং ব্যাগে ক্রিম লাগিয়ে কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আর কেকটাকে এখন ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো সাইডে ফিনিশিং দেওয়া হয়ে গেলে উপরেও ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। তো কেকটা আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি। এখন একটা প্লেট নাইফে সামান্য পরিমাণ গ্রিন কালার নিয়ে আমি মাঝখানে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এখানে আমি 123 নাম্বার নজল দিয়ে এভাবে ফুল করে নিচ্ছি। আর ফুলটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখতে পাচ্ছেন আমি ফুলটা কিভাবে তৈরি করে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নেবেন। তো ফুলটা আমি তৈরি করে নিয়েছি। এখন ফুলের সাইডে এভাবে পাতা দিয়ে দিচ্ছি। আর ফুলের মাঝখানেও আমি গ্রিন কালার দিয়ে নিচ্ছি। তো নিচের বর্ডারেও আমি গ্রিন কালার দিয়ে ড্রপ ড্রপ করে নিচ্ছি। তো কেকটা কিন্তু আমার একদম রেডি। তো এখানে আমার 1 পাউন্ড কেক ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।